নমস্কার শ্রোতা বন্ধুদের সকলকে আমার নতুন বছর 1432-এর প্রাণ ভরা শুভেচ্ছা জানিয়ে আজকের জলসাঘর অনুষ্ঠান আমরা শুরু করছি। রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটির জলসাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে FM ক্যালকাটা রেডিও 103.1 মেগাহার্জ, ক্যালকাটা রেডিওর ইউটিউব চ্যানেল, রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটির ফেসবুক পেজের মাধ্যমে। আমি আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের বন্ধু শামসুজ্জামান। 1432-এর শুভ নববর্ষের এই পূর্ণ প্রভাতে সকলের জন্যে আমরা প্রাণ ভরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। নববর্ষের নতুন রবি যখন পূব গগনে উদিত হয়, তখন সেই আলোতে মাখামাখি হয়ে আমাদের আত্মায় আত্মায় একটা হিল্লোল বয়ে যায়। আকাশ বাতাস মথিত হয়ে ওঠে সেই রবির আগের চিরচেনা সুরে। আমরা এই রকম অপূর্ব সুন্দর মুহূর্তে সকলের জন্যে প্রাণ থেকে পরম করুণাময়ের কাছে মঙ্গল কামনা করি। নতুন বছরের কথা বলতে এসে পুরনো কথা তো কিছু মনে পড়েই। সদ্য আমাদের এই বসন্তের ফাল্গুন চৈত্রের উদাসী বাতাস বয়ে যাওয়া দিন চলে গেল। রবীন্দ্রনাথ লিখেছেন, চলে যায় মরিহায় বসন্তের দিন, দূর শাখে পিক ডাকে বিরামবিহীন, অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে, গন্ধ ছনে হলো মন সুদূরে বিলীন। পুলকিত আম্রবিথি ফাল্গুনেরই তাপে, মধুকর গুঞ্জরণে ছায়াতল কাঁপে, কেন আজি অকারণে সারা বেলা আনমনে, পরাণে বাজায় বীণা কে গো উদাসীন। হ্যাঁ, সেই উদাসীন বাতাস বয়ে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। আমরা এই রকম সময় শুরু করছি নতুন দিনের নতুন প্রত্যাশার বাণী প্রচারের উদ্দেশ্যে এই অনুষ্ঠান। শ্রোতাদের আমি ফাল্গুনের উদাসী বাতাস দেখাতে পারছি না। আমার সামনে একটা বুনো আঁশফল গাছ ফুলে সাদা হয়ে আছে। তার অপূর্ব সুগন্ধে বাতাস মাতোয়ারা। পথের কবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই রূপের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পেতেন। আমাদের চোখ তো সেরকম পবিত্র নয়, তাই আমরা এখানে ঈশ্বরের অস্তিত্বকে দেখতে পাই না। কিন্তু গাছগাছালিতে পাখির কুজন আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। বসন্তের এই অপূর্ব সুন্দর একটা ব্যঞ্জনা মানুষের মনকে মাতিয়ে দেয়। কোয়েলিয়ার কুহু তান শুনতে শুনতে মনে পড়ছে পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষের কথা। উনি লিখেছিলেন, কোয়েলিয়া কোয়েলিয়া গান থামা এবার, কুহু তান তোর ওই কুহু তান ভালো লাগে না আর, আন বধূ যার মন টানে ফিরে যে না চায় ঘর পানে, তোর ওই কুহু কুহু তানে তারে মনে পড়ে বারবার কোয়েলিয়া। প্রিয় বুঝি তোর ওরে পাখি
মোর মতো তোরে দিল ফাঁকি, তাই কিরে তুই ডাকি ডাকি প্রাণ কাঁদাস দুঃখিনী রাধার কোয়েলিয়া। গানের কথা থেকে আমরা সেই গানটাই শুনে নিই আজকের অনুষ্ঠানের প্রথম গান হিসাবে। বেগম আক্তারের কণ্ঠে পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের লেখা এবং সুরারোপিত সেই গানটা দিয়েই আজকের অনুষ্ঠান শুরু করা যাক। মোর মতো তোরে দিল ফাঁকি
একদিকে কোয়েলিয়ার কুহুতান, পাখির ডাক, আর অন্যদিকে অপূর্ব সুন্দর কোয়েলিয়ার গানের সেই মধুকণ্ঠ, সব মিলেমিশে আশ্চর্য একটা ব্যঞ্জনা তৈরি হয়েছে। সামনে বয়ে যাচ্ছে দক্ষিণা নাকি মাতাল বাতাস, সে তর্কে আমি যেতে চাই না। আমরা বরং এই তর্কের কথা যে গানে রয়েছে সেই গানটা শুনে নিই। গানটির শিল্পী জটিলেশ্বর মুখোপাধ্যায় এবং গানের কথা সুর তাঁরই কণ্ঠের। এই জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গানটা দিয়ে আমরা এবার এই ফাল্গুনের অনুষ্ঠান উপভোগ করি বরং। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। আমি তো তাকে কোনো নামে ডাকিনি, সে যে আমার চোখেই জলোচ্ছ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। জোনাকির নাম নাকি আধার মানি, আমি তো দেখি আগুন জলে ধিকি ধিক। জোনাকির নাম নাকি আধার মানি, আমি তো দেখি আগুন জলে ধিকি ধিক। খর বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন, তৃষিত হৃদয়ে বাজে আনন্দ দিন। আমি শুনি ঝড়ের পূর্বাভাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। পাখিদের কলকাকলির টানে মুগ্ধ হয়ে অন্য একটা গানের কথা মনে পড়ে গেল, যে গানটা শিশুদের কাছে তো জনপ্রিয় বটেই, বড়রাও তার সুরের সুধা পান করেন গোগ্রাসে। উৎপলা সেনের কণ্ঠে সে গান আমরা চিরকাল শুনে এসেছি। গানটির গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, সুরকার অলোকনাথ দে। এই পাখিদের পাঠশালার কাছাকাছি বসে আমরা সেই গানটাকেই
শুনে নিই এবার। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলবুলির মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকে ভালোবাসে। বুলবুলির মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকে ভালোবাসে। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান, এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। আম গাছের ওই মগ ডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ভেঙে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়নাটাই আজ হেরে গেল, চন্দনা বউ বরণ মালা বুলবুলিকে পরিয়ে দিল। গানের শেষে সবার মতে ময়নাটাই আজ হেরে গেল, চন্দনা বউ বরণ মালা বুলবুলিকে পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান, ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান। হ্যাঁ, উৎপলা সেনের কণ্ঠে এই চিরকালীন মিষ্টিমধুর গানটা শুনতে শুনতে আমরা বেশ উপভোগ করছিলাম। কিন্তু মন বলছে, আমার শ্রোতারা কেউ ভাবছেন না তো যে সঞ্চালকের মস্তিষ্কজনিত কোনো সমস্যা হয়নি তো? কারণ তিনি নববর্ষের অনুষ্ঠান বলতে গিয়ে এই ফাল্গুন চৈত্রের দিনের মধ্যেই হারিয়ে গেছেন নাকি? না, হারায়নি, এটা হলফ করে বলছি। নববর্ষের পূর্ণ লগ্নে এমন মিথ্যা কথা বলতেই পারি না। শুধু এটা প্রস্তুতির জন্যে। আমাদের নববর্ষ আসার আগেই তো ফাল্গুন চৈত্রের দিন গেল, তাই পুরনোকে আমরা কিছুটা নস্টালজিক ভঙ্গিতে আঁকড়ে ধরার চেষ্টা করছিলাম। যাক, এখন চলে যাই সত্যি সত্যি নববর্ষের অনুষ্ঠানে। আর মনে পড়ে গেছে রবীন্দ্রনাথ 1302 সালে চিত্রা কাব্যগ্রন্থের 1400 সাল কবিতায় লিখেছিলেন, আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসিয়া আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজই হতে শতবর্ষ পরে। আমরা
আজও প্রতিক্ষণেই অনুভব করি তিনি ছাড়া আমাদের মুক্তি নেই। তিনি সত্যি সত্যিই আমাদের প্রাণের ঠাকুরই বটে। তাই এই পরমক্ষণে তাঁকে আমাদের অন্তরের প্রণাম জানিয়ে গঙ্গা জলে বরং গঙ্গা পুজো করি। কণিকা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে নিই। কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠের সেই আনন্দধারা বহিছে ভুবনে যে গান শুনে মনে হয় স্বয়ং রবীন্দ্রনাথ যেন তাঁর জন্যেই এই গানটি লিখেছিলেন। আজকে নববর্ষের অঞ্জলিতে আমরা সেই গানটি এখন উপস্থিত করি। বরং শুনে নেওয়া যাক কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে আনন্দধারা বহিছে ভুবনে গানটি। বহিছে ভুবনে আনন্দধারা, বহিছে ভুবনে দিন রজনী, কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে আনন্দধারা, বহিছে ভুবনে পান করে রবি শশী অঞ্জলি ভরিরা, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, পান করে রবি শশী অঞ্জলি ভরিরা, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধারা জীবনে কিরণে আনন্দধারা, বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে, বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে। চারিদিকে দেখো যাহে হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, চারিদিকে দেখো যাহে হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দধারা, বহিছে ভুবনে আনন্দধারা, বহিছে ভুবনে। হ্যাঁ, কণিকা বন্দ্যোপাধ্যায় তাঁর সুললিত কণ্ঠে রবীন্দ্রনাথের কথাই শুনিয়ে গেলেন। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে। এর থেকে বড় চাওয়ার আমাদের কি হতে পারে বলুন তো? রবীন্দ্রনাথেরই কথা শুনিয়ে যায়, এ আমাদের গঙ্গা জলে গঙ্গা পুজো হোক। রবীন্দ্রনাথ লিখেছেন, বসন্ত তার গান লিখে যায় ধুলির পরে, কি আদরে, তাই সে ধুলা ওঠে হেসে, বারে বারে নবীন বেশে, বারে বারে রূপের সাজি আপনি ভরে কি আদরে।
তেমনি পরশ লেগেছে মোর হৃদয় তলে, সে যে তাই ধন্য হলো মন্ত্র বলে। তাই প্রাণে কোন মায়া জাগে, বারে বারে পুলক লাগে, বারে বারে গানের মুকুল আপনি ধরে কি আদরে। বৈশাখ এসে গেছে, আমাদের দরজায় কড়া নাড়িয়ে সে জানিয়ে দিতে চায় কত নতুন কথা। তাই এখনই আমরা আর একবার শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়ের সেই চিরকালীন বৈশাখের অভিষেক গীতি বা গৌরচন্দ্রিকা, সেই গানটি শুনে নিই। এসো হে বৈশাখ এসো এসো। শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়। এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাউড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাউড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো। নববর্ষের দিনে আমাদের মনে জেগে ওঠে কত পুরনো স্মৃতি। বিশ্ব সংসারে কত অশুভ মুহূর্ত এলো, করাল ছায়া ফেলে গেল। তা সর্বতোভাবে আমাদের প্রাণ থেকে মুক্ত হোক আজকের দিনে, আমাদের এটাই তো কামনা। মুখোশে মুখ ঢাকা পৃথিবীর জঘন্য রূপে আমরা দিশেহারা। তাই এবার প্রকৃতই সুরের মঙ্গল শঙ্খধ্বনি শুনতে চাই। আর মায়ামাখা স্নিগ্ধ পবিত্র পরশ, এই দুয়ে মিলে যেন জীবনের জয়গান প্রাণে প্রাণে আনন্দের হিল্লোল তুলে দেয়। এভাবেই আগামী পৃথিবী আলোর ঝর্ণাধারায় মাতোয়ারা হয়ে আমাদের প্রাণে মনে নব নব রূপে যেন স্থায়ীভাবে বসত করে। আসুন এই শুভ মুহূর্তে আমরা শিল্পী ধীরেন বসুর কণ্ঠে একটা নজরুল গীতি শুনে নিই। পরদেশি মেঘ যাও রে ফিরে। পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি
দেশে যবে বাদল ঝরে কাঁদে না কি প্রাণ একলা ঘরে, সে দেশে যবে বাদল ঝরে কাঁদে না কি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি শেখা, বিরহ ব্যথা নাহি কি শেখা, বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশে রে, পরদেশি মেয়ে। বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কিরে কারো হিয়া, ওঠে যবে ফুল ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকি প্রাণে কোনো স্বাদ, ওঠে যবে ফুল ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকি প্রাণে কোনো স্বাদ, দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি কুলবতী রে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেয়ে যাও রে ফিরে। আসলে উৎসব সকলের, তা যে কোনো উৎসবের মতো এই নববর্ষ উৎসবও বটে। নববর্ষ এমনই একটা উৎসব যাতে মানুষের মধ্যে কোনো ভেদ থাকে না, না কোনো ধর্ম নিয়ে বর্ণ নিয়ে ব্যবধান, না কোনো ধনী দরিদ্রের পার্থক্য নিয়ে। সেই আকবর বাদশার আমল থেকে এই নববর্ষ উৎসবের সূচনা হয়েছে বলে শোনা যায়। তারপর তা কালে কালে যুগে যুগে ব্যাপক অর্থে ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মনের মণিকোঠায়। সুতরাং এই উৎসব যেন প্রকৃতই মানুষকে সুখী করতে পারে। তাই আজ সুখের দিনে সুখেরই গান শোনা যাক, আনন্দেরই গান শোনা যাক। সলিল চৌধুরীর কথায় সুরে চিরকালের জনপ্রিয় গান হেমন্ত মুখার্জির কণ্ঠে। আপনাদের এরপর আর বলে দিতে হবে না নিশ্চয়ই কোন গানটির কথা বলছি, শুনেই নেওয়া যাক সেই চির জনপ্রিয় গানটি। ধিতাং ধিতাং বলে হে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে হে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির তলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
দিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায় দিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায় এ দেশ তোমার আমার এই আমরা ভরি খামার আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায় আয় রে আয় লগন বয়ে যায় মেঘ গুর গুর করে চাঁদের সীমানায় আয় রে আয় লগন বয়ে যায় মেঘ গুর গুর করে চাঁদের সীমানায় পারুল বন ডাকে চম্পা ছুটে আয় বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয় পারুল বন ডাকে চম্পা ছুটে আয় বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয় আয় রে আয় আয় রে আয় আয় রে আয় আয় রে আয় ধিতাং ধিতাং বলে কে মা দোলে তান তোলে কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায় আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায় আয় রে আয় লগন বয়ে যায় মেঘ গুর গুর করে চাঁদের সীমানায় পারুল বলডাকে চম্পা ছুটে আয় বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয় আয় রে আয় আয় রে রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটির পক্ষ থেকে প্রচারিত জলসাঘর অনুষ্ঠানে নববর্ষের অনুষ্ঠান শুনছেন। আমাদের আনন্দের দিনে আনন্দের গানই হোক, কথা বাড়াবো না। এখন বরং জয় জয়ন্তী ছবির একটি বিখ্যাত গান, যার গীত রচনা করেছিলেন শ্যামল গুপ্ত, সুর সৃষ্টি করেছিলেন মানবেন্দ্র মুখোপাধ্যায় আর কণ্ঠশিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়। সেই জয় জয়ন্তী ছবির স্মরণীয় গানটি, আনন্দের গানটি আমরা এখন শুনে নিতে চাই। খালি সুরে
বাঁশি পাহাড়ে তুলেছে ঢেউ রে, পাহাড়ে তুলেছে ঢেউ। নীল সবুজের কোলে দোলে দোদুল দুলে, শিখে তালে না রে কেউ। পাহাড়ে তুলেছে ঢেউ বাঁশি রে, পাহাড়ে তুলেছে ঢেউ। ওই নীল পাখি মিল খুঁজে ফেরে, গানে গানে তোর প্রাণে জেরে। ও নীল পাখি মিল খুঁজে ফেরে, গানে গানে তোর প্রাণে জেরে। দু চোখে আকাশ ভরে নেড়ে, গাপা মারে মাগা ধানি সা, সারে গা রে গা রে গা মা পা ধানি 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 সা গা রে সা, মা পা নি গা পা সা, নি সা রে গা নি ধা ধানি সা। আচ্ছা, নববর্ষের অনুষ্ঠান মানে আমরা শুধুই আনন্দের কথা বলবো, এটা নিশ্চয়ই হতে পারে না। আমাদের খামখেয়ালিপনার কথাও একটু বলি না। একটু ভেবে দেখা যাক যে বিশ্বজুড়ে এই যে ভয়ানক তাপপ্রবাহের কথা, একেবারে পরিবেশে যেন আগুন জ্বলছে। মনে হচ্ছে গ্রীষ্মকালে আমাদের মাথার উপর কেউ যেন আগুনের গোলা চাপিয়ে দিচ্ছে। আমরা সচেতনভাবে অনেক কাজই করি না, যা করলে হয়তো পেট্রোল ডিজেল জ্বালিয়ে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড, মিথেন এসব উপাদান মিলে বায়ুমণ্ডলের ভারসাম্য এভাবে নষ্ট হতো না। গাড়ি ঘোড়া চলছে, লক্ষ লক্ষ এসি চলছে, একেবারে আল্ট্রাভায়োলেট রে আমাদের ওজোন স্তরের 12টা বাজিয়ে দিচ্ছে। হিমবাহ গলে যাচ্ছে, দাবানল জ্বলছে, এসব জেনেও আমরা সতর্ক থাকি না। আমরা কেন মনে রাখি না আমাদের এই খামখেয়ালিপনার কথা? আজকের এই শুভ দিনে এই ভাবনাটা যদি আমাদের বোধের মধ্যে একটু কাজ করে, তাহলে সেটা কি ক্ষতিকর হবে? একটু ভেবে দেখুন না, অন্যভাবে নেবেন না। সচেতনতা আমাদের অন্তরের বিষয়, এটা শিখিয়ে পড়িয়ে তো কাউকে নতুনভাবে কিছু করা যায় না। তাই আপনারা প্রত্যেকে একটু ভাবুন, আর তার সাথে সাথে অনুষ্ঠান উপভোগ করুন। এখন বরং আমরা এই প্রসঙ্গেরই আব্বাস উদ্দিনের কণ্ঠে গাওয়া একটা জনপ্রিয় পল্লী গীতি শুনে নিই। আল্লাহ ম্যাগ দে পানি দে, ছায়া দে রে তুই। বেলা দ্বীপ প্রহার, ধুধু বালু চর, ধূপেতে কলিজা ফাটে পিয়াসে কাতর। বেলা দ্বীপ প্রহার, ধুধু বালু চর, ধূপেতে কলিজা ফাটে পিয়াসে কাতর। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা। মেঘ রাজা ঘুমাইয়া রয়েছে, মেঘ দিব তোর কেটায়। আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে।
ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, পানির লাগিয়া কান্দা ফিরে পঙ্কি জলদি। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। হালের গরু বাইন্দা গিরত মরে কান্দা, হালের গরু বাইন্দা গিরত মরে কান্দা, খাওয়াল পানে খডো খডো নারীর আংটি ধরে। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, ও আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। কপত কপতি কান্দে খোপেতে বসিয়া, কপত কপতি কান্দে খোপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পরে ঝরিয়া ঝরিয়া। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসলে কি বলুন তো, জল যখন পাই না আমরা হাহাকার করে বেড়াই, কিন্তু জল পেলে আমরা ভুলে যাই। এই জন্যেই কথায় আছে জলের দরে বিকোচ্ছে, কিন্তু জলের কি প্রকৃতই দর নেই? ভেবে দেখা যাক। আমরা জলের বিকল্প কিছু নেই জেনেও কিচ্ছু ব্যবস্থা নিই না, হাহাকার করি আল্লাহর কাছে, ভগবানের কাছে মেঘ দেওয়ার জন্যে, বৃষ্টি দেওয়ার জন্যে, কিন্তু যে জল বৃষ্টি আমাদের সামনে অকাতরে বয়ে যাচ্ছে তা সংরক্ষণের জন্য আমরা কিছু চেষ্টাই করি না। কত জল আমাদের যে রোজ প্রয়োজন সে কথা ভুলে যাই, অকারণে জল খুলে রাখি। সংকট যখন আসে তখন মাথায় বাজ পড়ে, তাতেও আমরা সচকিত হই না। জ্ঞান বুদ্ধির পাহাড়ে বসেও আমাদের কোনো বোধ জাগে না। ভাবি 7টা মহাসাগর রয়েছে পৃথিবীতে, এত জল, সেখানে আমি জলের কথা ভাবব? কিন্তু ধরণীগর্ভ গরল কুম্ভ হয়ে যাচ্ছে, আমরা ভাবছি না সে কথা। লাগামহীন দূষণ ছড়ানোর খেলায় মেতে উঠে ধীরে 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 পুকুর, নদী, নালা, জলাশয় অবরুদ্ধ করে ফেলছি। গবেষকরা জানাচ্ছেন 30 সাল নাগাদ জল সংকটে ভুগবে সারাটি বিশ্ব। কিন্তু বিজ্ঞানীরা কেন বলবেন? আমরা তো শিক্ষিত মানুষ, আমরা তো কাণ্ডারি হয়ে এই পৃথিবীটাকে রসাতলের হাত থেকে বাঁচানোর বিন্দুমাত্র চেষ্টা আমরা করব না? যাক, জ্ঞানগর্ভ অনেক কথা হয়ে যাচ্ছে, শুনে বোধহয় শ্রোতারা একটু বিরূপ হচ্ছেন। হাত জোর করে প্রার্থনা, এটা বিরূপ করার জন্যে নয়, একটু শুধু আমাদের চেতনা জাগানোর জন্যে। যাক, আমরা গানে ফিরে যাই। সত্যজিৎ রায়ের পরিচালনায় সেই বিখ্যাত গান আজ কি আনন্দ আকাশে বাতাসে। জ্ঞানগর্ভ কথার পর বরং সহজ সুরের, সহজ ভাষার, সহজ গায়কিতে অনুপ ঘোষালের কণ্ঠের এই গানটাই আমরা শুনে নিই। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে,
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, ভরব ভুবন গানের সুরে। পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সাথে সাথে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে গানটি শুনলাম। আনন্দ তো আছে, আনন্দ তৈরি করতে পারি আমরা, আনন্দ ভাঙতেও পারি আমরা, ভাঙার কথা নয়। নববর্ষের এই নতুন দিনে আমরা কবি শঙ্খ ঘোষের সেই কবিতাটার কথা মনে করি, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তিনি লিখেছিলেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এখনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবুও তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। হ্যাঁ, এই বেঁধে বেঁধে থাকাটাই আজকের দিনের সবথেকে বড় প্রার্থনা। সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে ধর্মবন্ধনের হীনতাকে ভেঙে দিয়ে আমরা যেন বৃহত্তর মন নিয়ে আরও এগিয়ে যেতে পারি। সমস্ত মানুষ একত্রে মিলেমিশে একসাথে থাকতে পারি। আজকের নববর্ষের এটাই আমাদের অন্তরের প্রার্থনা হোক। আমরা এই সূত্রে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তির দিকে এগোচ্ছি। তাই আমাদের আরেকটি বিখ্যাত গান, যেটির রচয়িতা শিবদাস বন্দ্যোপাধ্যায়, সুর সৃষ্টি করেছিলেন ভূপেন হাজারিকা এবং কণ্ঠশিল্পীও তিনি, আজ জীবন খুঁজে পাবি, সেই গানটি দিয়ে আজকের অনুষ্ঠানের শেষ পর্বে চলে যাচ্ছি। শুনে নেওয়া যাক ভূপেন হাজারিকার কণ্ঠে আজ জীবন খুঁজে পাবি। আজ জীবন খুঁজে
পাবি ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়। আগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চড়ায় পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে। যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়, আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়। আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। কি আর পাবি কি আর দিবি আঙুল গুনে কি, লাভের খাতায় হিসাব করে জীবন ভরে কি। আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় রে ছুটে আয়, আর ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিবি আয়। এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়। জীবন খুঁজে পাবি ছুটে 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 আয়। তাহলে বন্ধুরা, বিদায়ের ঘন্টা শোনা যাচ্ছে। আমরা তো আর বলতে পারবো না এখনই বিদায় বলো না, বিদায় আমাদের বলতেই হবে। সুতরাং সেই মনে করিয়ে দেবার কথা, রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটির জলসাঘর অনুষ্ঠান আজকের মতো আমরা সমাপ্ত করতে চলেছি। অনুষ্ঠান একযোগে প্রচারিত হলো FM ক্যালকাটা রেডিও 103.1 মেগাহার্টজ, ক্যালকাটা রেডিওর ইউটিউব চ্যানেল ও রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটির ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা যারা অনুষ্ঠান শুনলেন তারা দয়া করে আমাদের মতামত দিয়ে আমাদের অনুষ্ঠানকে আরও সুচারুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সুব্যবস্থা করলে আমরা ধন্য হব। আপনারা ইমেল করে আমাদের জানান অনুষ্ঠানের প্রয়োজনে আমরা আরও পরিমার্জন কি করতে পারি। সকলে ভালো থাকুন। নববর্ষের এই পুণ্য লগ্নে সকলের জন্যে পরম করুণাময়ের কাছে প্রাণ ভরা প্রার্থনা, সকলের মঙ্গল হোক, সকলের জীবন সফল হোক, হাসি গানে আনন্দে ভালোবাসায় এই পৃথিবী ফুলে ফসলে ভরপুর হয়ে উঠুক, সকলের অন্তর পরিশুদ্ধ হয়ে যাক। নমস্কার, ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু শামসুজ্জামান। ধন্যবাদ।